হয় এটা রসুন দাও। ওই যে চলে আসছে, কি করে আসলো? রসুন দাও তাড়াতাড়ি করে। রসুন আছে, যাও তাই দাও। Come on, Mithu. Come on. Come on, come on. Come on. তাড়াতাড়ি নিয়ে এসো। তোমার হাতে? চলো তুমি হাতে নাও, রসুন হাতে নাও। চলো হাতে নাও, হাতে নাও। চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। এখানে থাকা যাবে না, চলো একবারে বাড়ি। ওকেও নিচ্ছি, চলো। দিও না, দিও না, একটু নিচে রাখো, নিচে রাখো, তোমার কাছে চলে আসবে। দেখাও, দেখাও, হাত দেখাও, রসুন দেখাও। না ওকে দাও, এটা নাও, তোমার কাছে নাও, তাহলে তোমার কাছে চলে যাবে। এটাকে দাও। হ্যাঁ তুমি ইয়ে দেখাও, রসুন দেখাও, চলে যাবে তোমার কাছে। হ্যাঁ দূরে যাও, একটু দূরে যাও, দূরে যাও। হাত দেখাও, এক হাত সামনে নাও। গুড। হ্যাঁ সামনে নাও, সামনে যাও, তো রসুন দেখতে পায়। আরও সামনে আসো, সামনে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে। তুমি বুঝতে পারো নি, এখানে আসো, আমার কাছে আসো। এখানে দাঁড়াও, এখানে, এখানে দাঁড়াও। হ্যাঁ এবার রসুন দেখাও, ওইটা দেখাও, খাবার দেখাও, খাবার দেখাও। হ্যাঁ যাও। গুড। থামো, ওপর থাকো। হ্যাঁ থাকো, থাকো। এই হাতেরটা দাও, এই হাতেরটা দাও। চলো ঘরে চলো। যাও ঘরে যাও, ঘরে যাও। চলে আসছে। হ্যাঁ